হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ইন্টারেস্টিং তিনটি ফ্রেজ এন্ড ইডিয়মস নিয়ে আলোচনা করব। নাম্বার 1, ওভার দ্য মুন। আমরা যখন অনেক বেশি খুশি হই, অনেক বেশি আনন্দিত হই, তখন আমরা সাধারণত কি বলে থাকি? আই এম ভেরি হ্যাপি অর আই এম ভেরি এক্সাইটেড। কিন্তু আমরা এটা না বলে এটাও বলতে পারি আই এম ওভার দ্য মুন অর আই উড বি ওভার দ্য মুন ইফ আই গট এ নিউ ড্রেস। নাম্বার 2, বিট অ্যারাউন্ড দ্য বুশ। এই ফ্রেজটি আমার খুবই পছন্দের একটি ফ্রেজ। আমরা যখন কাউকে কোনো কিছু জিজ্ঞাসা করি, তখন সে যদি তার সোজাসুজি উত্তর না দিয়ে অপ্রাসঙ্গিক কথাবার্তা চালিয়ে যায়, তখন আমরা তাকে বলতে পারি স্টপ বিটিং অ্যারাউন্ড দ্য বুশ, গো স্ট্রেট টু দ্য পয়েন্ট। নাম্বার 3, এ কাউচ পটাটো। এই কাউচ পটাটো দ্বারা সাধারণত এমন ব্যক্তিদেরকে বোঝানো হয় যারা খুবই অলস, সারাদিন শুয়ে বসে পার করে দেয়। তাদেরকে সাধারণত আমরা বলি এ কাউচ পটাটো। If you like this video, do like, comment and subscribe my channel. Allah Hafiz.